बिस्मिल्लाहिर्रहमानिर्रहीम। What is up everyone? Assalamu alaikum. Welcome to this channel. I hope you guys are doing good. আমি আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। বাসে 8:10 আজকে অফিসে খুব চাপে ছিলাম, এজন্য বের হইতে একটু লেট হলো। পিছে টিপু ভাই আছে, দুজনেই খামা টামলা দিয়ে বেরিয়েছে। খুব রাশ যাইতেছে, শিপমেন্টের সময় তো, এই সময় একটু রাশ বেশি যায় আমাদের এখানে। তো অনেকদিন পর ব্লগ করতেছি। মাঝখানে আমার গোপ্রোর যে অ্যাডাপ্টারটা আছে না, মাইক্রোফোন অ্যাডাপ্টারটা, ওইটা খিচ খেয়ে গেছে। না হিরো 8-এ কাজ করতেছে, না হিরো 7-এ কাজ করতেছে। হ্যাঁ, খুব বাজে অবস্থা। এত দাম দিয়ে একটা গোপ্রো কেনার পরে যদি এই সিচুয়েশন ফেস করতে হয় তাহলে তো সমস্যা। আই নো ইলেকট্রনিক্স যে জিনিসপত্র সেগুলো প্রবলেম হবেই, বাট এটা টোটালি আনএক্সপেক্টেড। 5,600 টাকা দিয়ে এই মাইক্রোফোন অ্যাডাপ্টার কিনছিলাম। আমি ফার্স্টে ভাবছিলাম আমার মাইক্রোফোন অ্যাডাপ্টারটা মনে হয় ব্যাড, বাট প্রথমে সমস্যা হয়েছে হিরো 8-এ, দেন সমস্যা শুরু হয়েছে হিরো 7-এ। অ্যান্ড হিরোর আবার সফটওয়্যার যে ফার্মওয়্যারটা ডাউনগ্রেড করার কোনো সুযোগ নেই। আমি পারতেছি না, এখনও রিসার্চ চলতেছে, কিন্তু এখনও পারি নাই, কোনো রেজাল্ট নেই। ফোনে রেকর্ড করার চেষ্টা করছিলাম মাঝখানে কয়েকদিন, কিন্তু আউটপুটটা ভালো আসে না, কারণ হুট করে কল টল আসলে রেকর্ডিং বন্ধ হয়ে যায়। আর আমি যেহেতু গার্মেন্টসের কামলা, আমার রেগুলার কল আসে, প্রচুর টাকার কল আসে। ফর দিস রিজন মাঝখানে ব্লগিং টোটালি বাদই দিয়েছিলাম। জাস্ট গোপ্রো বিল্ট ইন মাইক্রোফোন দিয়ে যে কটা ব্লগ করছি সেগুলোই আর কি। বাট রাইট নাও যেহেতু মাইক্রোফোন অ্যাডাপ্টারটা হাতে পাইছি দারাজ থেকে, তো এটা ইউজ করতেছি। আশা করতেছি সমস্যার সমাধান। একটু কষ্ট হবে ভিডিও এডিটিংয়ের, বাট উপায় নেই যেহেতু। আইয়া বাইকের কাজ করানোর পরে অলরেডি 1 সপ্তাহ চালাইছি, ভালোই সাপোর্ট পাইতেছি। একটা ঝামেলা হতেছে, সেটা হচ্ছে লো গিয়ারে থাকলে বা সেকেন্ড গিয়ারে থাকলে আফটার স্টার্টিং দ্য বাইক কিছু সময় যদি ওয়ার্ম আপ না করা হয় তাহলে বাইকটা বন্ধ হয়ে যায়। এটাও আশা করি সলভ হয়ে যাবে। টোটাল চালালাম কত, 192 কিলোমিটার চালানো হয়েছে টোটাল আফটার দ্য ইঞ্জিন ওভারহল। বৃষ্টি হয়েছে সেজন্য ঢাকার মধ্যে জ্যাম। ভাই আপনি একটু সামনে আসেন, নাহলে ওই গাড়িটা বামে বেরোতে পারবে না। হ্যাঁ, ভবের জ্যাম। রাশ আওয়ারটা আসলে ঢাকায় খুব ভালোভাবে মেনটেন করা উচিত। আর এত মানুষ ঢাকায়, এটা মেনটেন করে পাওয়াও যায় না, এতগুলো ভেহিকেল কোনটা থেকে কোনটা সামলাবে। আমাদের দেশের মানুষের তো একটু তাড়াহুড়া বেশি, সেজন্য দেখা যাচ্ছে যে যানজট যেখানে লাগার কথা না সেখানেও যানজট লাগাই দিতেছে। দেয়ার আর লট অফ থিংস দ্যাট উই ক্যান ইমপ্রুভ গাইস। আমাদের দেশের মানুষ বলতে আপনি আমি, সো আমাদেরই অনেক কিছু ইমপ্রুভ করার মতো আছে, সেগুলো আসেন ইমপ্রুভ করি। ইট উইল বি বেটার। 5 মিনিট আগে যেতে যে জ্যাম লাগাই দিলাম, বাট সেই জ্যামে দেখা গেলাম নিজেও আটকে গেলাম। জিনিসটা এরকম হয় না, এটা রেকটিফাই করা দরকার। তো বলা যায় মোটামুটি একটা ব্রেক ইন পিরিয়ড মেনটেন করতেছি, এই জন্য ইঞ্জিনটাকে অন রাখতেছি। যত বেশি অয়েল খাবে আমার ততই ভালো। ওকে গাইস, সো আজকের ভিডিওটা হইতেছে অ্যাকচুয়ালি আমার নষ্টটা হওয়ার কারণ নিয়ে একটু কথা বলতাম। আমি কি মনে করি, অনেকেই অনেক ধরনের কমেন্ট আমাকে দিচ্ছেন বাইক বিডি থেকে, বা যে গ্রুপগুলো আমি পোস্ট করছিলাম অনেকেই হেল্প করার চেষ্টা করছেন, থ্যাংক ইউ ভেরি মাচ। তার আগে বলি, আমার অ্যাকচুয়ালি ইঞ্জিনের ক্র্যাঙ্কশ্যাফটটা চেঞ্জ করা লাগছে, ওটা সামহাও বেন্ড হয়ে গেছিলো। আর ম্যাগনেট থাকে একটা ইঞ্জিনের ভিতরে, ওই ম্যাগনেটটা ভেঙে গেছিলো বলতে খাত হাত দিয়ে ধরলে কেমন একটা বাড়ি খেত আর কি। তো এই কারণটার জন্য ম্যাক্সিমাম সবাই মোটামুটি সাসপেক্ট করতেছেন ইঞ্জিন অয়েলকে। তো আমার কেন জানি মনে হয় ইঞ্জিন অয়েলের দোষ এখানে কম। লাস্ট যে ইঞ্জিন অয়েলটা নিয়েছিলাম হইতে পারে সেটা খারাপ ছিল, কিন্তু আমার মনে হয় না 1800 কিলোমিটার ইঞ্জিন অয়েল দিয়ে চালানোর পরে ওটাই খুব বড় ধরনের কোনো সমস্যা হয়ে যায়। আর আমি প্রতিটা ইঞ্জিন অয়েলই 4000 কিলোমিটার করে চালাইছি সিনথেটিক। তো অনেকে এটা নিয়েও প্রশ্ন করছেন যে আসলে সিনথেটিক 4000 কিলোমিটার চালানো একটা বোকামি। বাট ভাই আমি মিনারেল আসলে ইউজ করতাম 5500 কিলোমিটারের মতো আমার কাওয়াসাকি JJR 400 বাইকটা। সো ওই রকম পাওয়ারফুল বাইক, পাওয়ারফুল ইঞ্জিন, মিনারেল অয়েল দিয়ে যদি আমি 5000 চালাইতে পারি, আমার মাথায় কাজ করছে 150 সিসির একটা ইঞ্জিনে আমি 4000 কিলোমিটার চালাইতে কেন পারবো না, তাও আবার সিনথেটিকে। সো এটা একটা রিজন হইতে পারে, কারণ বাংলাদেশের যে পারিপার্শ্বিক অবস্থা, এখানে ধুলাবালি, ওয়েদার, টেম্পারেচার, ট্রাফিক জ্যাম ইত্যাদি মিলায় হইতে পারে যে আমার 4000 কিলোমিটার চালানো ভুল হয়েছে।
তো যেহেতু এটা এখনো শিওর না, আমার নেক্সট টার্গেট হইতেছে এই সেম ইঞ্জিন অয়েল মানে একইভাবে আবার 4000 কিলোমিটার করে চালানো। ওকে, আজ আমি পরে কথা বলি। আর এই প্যাক জ্যাক এটা হুদাই চালায় রাখে, কমন সেন্সের বড় অভাব। ওকে, যেটা বলতেছিলাম, যেহেতু আমি ধারণা করতেছি বা অনেকে ধারণা করতেছে যে 4000 কিলোমিটার সিনথেটিক ইঞ্জিন অয়েল ইউজ করার জন্য এরকম হয়েছে। তো এবারও আমি এই পার ইঞ্জিন অয়েল সিনথেটিক ইয়ামাহা লুপ এই 4000 কিলোমিটার চালাবো, অথবা এনি আদার ইঞ্জিন অয়েল আমি 4000 কিলোমিটার চালানোর একটা প্ল্যান করছি। যদি এরপরও যদি ক্র্যাঙ্কশ্যাফটে ঝামেলা হয় বা ম্যাগনেটের ঝামেলা হয়, দেন আমি ক্লিয়ার হইলাম যে আচ্ছা এই সেম ইঞ্জিন অয়েলের কারণে এই জিনিসটা এরকম হইতে পারে। কিন্তু তার আগে আমি আসলে এটা মানতে নারাজ। এবার আমার ধারণাটা বলি, আমি অ্যাকচুয়ালি যেটা ধারণা করতেছি বা আমার যেটা মনে হয়, আমি গত কিছুদিন খুব বাজেভাবে রাইড করতেছিলাম, মানে খুব ইঞ্জিনের উপর চাপ দিয়ে ব্রেকিং করতেছিলাম, রেড ম্যাচিং করতেছিলাম। তো আমার কেন জানি মনে হয় ইঞ্জিনের বিল্ড কোয়ালিটি এত ভালো ছিল না, সামহাউ দিস ইউনিট হ্যাড এ প্রবলেম, আর এরকম চাপটা নিতে পারে নাই। আর তারপরে এটা 150 সিসির বাইক, সো 150 সিসির বাইকে আসলে এরকম মানে হাই এন্ডের যে টেকগুলো আমি ট্রাই করছিলাম এগুলো হয়তো যায় না, আই ডোন্ট নো। ওয়াও, I love train, man. কি গুড নিউজ ইজ ইঞ্জিনে কাজ করতে করতে ফগ লাইটও ব্যাক চলে আসছে। সো আমি এখন আর কানা বাইকার নাই, হাইওয়েতে গেলেও আমি ভালো একটা সাপোর্ট এখন পাবো ইনশাল্লাহ। আর তার আগে আমার এই ব্রেক ইন পিরিয়ডটা খুব ভালো মতো শেষ করতে হবে। নতুন বাইকে আমি ব্রেক ইন পিরিয়ড চালাইছিলাম সম্ভবত 450 কিলোমিটার, এরপর থেকে মোটামুটি হাই স্পিড রাইডিং বা ওই ইনিশিয়াল বাইক কিনলে যেটা হয় মোটামুটি রাইডিং করছি ভালোই। কিন্তু এই বাইকটা এবার মানতেছি 500 কিলোমিটার আশা করি ব্রেক ইন পিরিয়ড মানবো। তবে সাউন্ডের ব্যাপারে যদি বলি, আমার বাইকের সাউন্ড ফুল চেঞ্জ হয়ে গেছে, মারাত্মক, একেবারে ব্র্যান্ড নিউ বাইকের সাউন্ড যেরকম হয় পুরাই। আমি এই কাজটা করছিলাম অ্যাকচুয়ালি সালাউদ্দিন মোটরস থেকে, সেটা হচ্ছে মিরপুর 10 নম্বরে। তা আমাকে অনেকেই প্রশ্ন করতেছেন যে আসলে এটা মানে কেমন হইতে পারে, এনাদের সার্ভিসিংটা কেমন। আসলে ভাই সুমন ভাই কাজ করছেন, ওনার সঙ্গে আমার আগে কোনো পরিচয় ছিল না। আমি ওই সকালবেলা বের হয়ে যাই, যে দোকানটা ফাঁকা পাইছি আমি অ্যাকচুয়ালি সেই দোকানেই ঢুকছি, এবং ঢুকে কথাবার্তা বললে মনে হয়েছে না বাইরেতে কাজ করে, যেহেতু সে ইঞ্জিনের কাজ বাজ করছে আগে। তো সেই হিসেব করে আমি অ্যাকচুয়ালি তারে দিছি। তো সারাটা দিন সে খাটছে জিনিসটা নিয়ে, ফুল ইঞ্জিন খুলছে, নতুন পার্টস অ্যারেঞ্জ করে দিচ্ছি, সেগুলো আবার সে অ্যাটাচমেন্ট করছে, দেন ইঞ্জিনটা রানিং করে দিছে, বাইক ওয়াশ টাশ করে দিছে। তা আমার তার সাপোর্ট আমার খুব ভালো লাগছে। এখন ওই জায়গায় কেমন সার্ভিসিং আসলে করায় আপনার ভালো লাগবে কিনা এটা আসলে আপনাদের বিবেচনা, বাট আপনারা দেখে আসতে পারেন। আমি আসলে পেইড কোনো কথাবার্তা বলি না, খুবই ছোটো একটা মোটর ব্লগার, তো আমাকে কেউ স্পন্সরও করে না, আর সেজন্য আমার কাছে ইনফরমেশন আসলে পেইড না। আমি নিজে পার্সোনালি ভালো ফিল পাইছি দেখেই আপনাদেরকে বলতেছি, আপনারা ট্রাই করে দেখতে পারেন, যদি ভালো লাগে আপনারা ডেস্ক সার্ভিসিং করাইতে পারেন। একটা দুটো সার্ভিসিং তো করানোই যায়, তাই না? খারাপ লাগলে বা খারাপ ফিল হইলে দেন এগেইন সার্ভিসিং করলে, একটা বাইক সার্ভিসিং করে তার কয় টাকা লাগে? ফুল কস্ট বলতে টোটাল আমার পার্টস গেছিলো লাগতো আর কি, যেটা নষ্ট হয়েছিল, নষ্ট হওয়া পার্টসে আমার টোটাল আছে 17,000 টাকা। আর আমি বাকি কিছু স্পার্ক প্লাগ বা এগুলো চেঞ্জ করছি। তো আচ্ছা, স্পার্ক প্লাগের ব্যাপারটা নিয়ে একটা ভিডিও করা দরকার, সেটা হচ্ছে ইরিডিয়াম লেজার যেটা, ওইটার কিন্তু অনেক ফেক ভার্সন আছে। এটা দেখার সময় বা কেনার সময় একটু ভালোভাবে দেখে শুনে কিনতে হবে, অরিজিনালটা নেওয়া যায় যাতে ট্রাস্টেবল শপ থেকে নিতে পারেন, যাতে আপনাদেরকে ফেকটা ধরাই না দেয়। ফেকটার দাম সম্ভবত 600 টাকা, অরিজিনালটা 1600 টাকা, সো দ্যাট ইজ এ বিগ গ্যাপ। স্পার্ক প্লাগটা টিপিং দেখলেই বুঝতে পারবেন আসলে কোনটা ফেক। এনজিকে ইরিডিয়াম লেজার। তো টোটাল আমার 22,000 টাকার পার্টস লাগছে, ইঞ্জিন অয়েল টয়েল সহ, অয়েল ফিল্টার সহ, আর সার্ভিসিং আমার বিল আসছিল 5,500 টাকা, লেদের বিল সহ আর কি। তো মোটামুটি স্যাটিসফাইড। 28,000 টাকার একটা চুনা গেছে ঘাড়ের উপর দিয়ে, বাট ইট ডাজ নট ম্যাটার। একটা হেলমেট কেনার বাজেট ছিল, আগের ভিডিওতে বলছি, ওইটা বাদ দিতে হচ্ছে। আবার তিরিনা আবার কিছু প্রোডাক্ট পাঠাবে, দেখি আমেরিকা থেকে একটা বেলের হেলমেট রিকোয়েস্ট করে আনানো যায় কিনা, তাহলে জোস হবে।
ঘাটতি পয়সা যাবে আর কি। বাংলাদেশে মনে হয় বেলের হেলমেট আমি কারোর মাথায় দেখি নাই, সো দিস উইল বি ইউনিকর্ন। আমি অলরেডি এটা হেলমেট চুজ করে রাখছি এবং এটা সারপ্রাইজ থাকবে পরের ভিডিওতে। সো ফর নাও ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য নেবুলার জন্য দোয়া রাখবেন যেন আমরা আরও অনেক পথ ক্লান্তিহীনভাবে টেনশন ছাড়া চলতে পারি। আল্লাহ হাফেজ।